আসসালামু আলাইকুম গাইস, বিডি টেকনিক্যাল একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো গাইস, আমাদের আজকে ভিডিও টপিকটা হচ্ছে যে আমাদের যেই অ্যালার্ম কিংবা ক্লক মানে যে এক একটা ব্র্যান্ডের ফোনে এক একটা সিস্টেমে থাকে লেখাটা, ঠিক আছে? আপনাদের এক একজনের ফোনে কারো ফোনে অ্যালার্ম লেখা থাকে, কারো ফোনে ক্লক লেখা থাকে, কিংবা এরকম মানে এক একজনের ফোনে এক এক মানে সিস্টেমটা থাকে। তো গাইস, আমরা সিম্পলি এটাতে কী করি, আমরা সিম্পলি এটাতে জাস্ট একটা অ্যালার্মটা সেট করতে পারি, ঠিক আছে গাইস? বাট আপনারা কি জানেন এই অ্যালার্ম সেট করার এই আইকনটা প্লাস এই সেটিংসটা এখানে আরও অনেক অনেক সুন্দর সুন্দর মানে সেটিংসগুলো আছে, সেগুলো কি আপনারা জানেন? কিংবা এই সেটিংসগুলো আপনারা কীভাবে করতে হবে সেটা কি আপনারা জানেন? জানলে মানে আসলে অবাক হবেন যে এই সেটিংসের মধ্যে আরও যে সেটিংস আছে, জাস্ট আমরা শুধু কিন্তু এটা অ্যালার্ম হিসেবে ইউজ করি, বাট এখানে কিন্তু আরও অনেক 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 কাজ আছে, ঠিক আছে গাইস? সো গাইস, আমরা কী কী সেই অ্যাপস মানে এইটার মধ্যে আমরা আরও কী কী ফিচারগুলো পাচ্ছি নতুন, তো আপনাদের কোনো অ্যাপসের প্রয়োজন নেই, জাস্ট আপনারা এই ফোনের যে এইটা থাকে এইটা দিয়েই হবে, প্রত্যেকের ফোনে হবে। সো প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদের কাজে লাগবে প্লাস উপকার হবে, ঠিক আছে গাইস? তো চলুন বেশি বকবক না করে তাহলে আমাদের আজকে ভিডিওটা আমরা শুরু। তো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে পাশে আসা এই বেল আইকনটিতে একটা ক্লিক করে এই অল বাটনটা সিলেক্ট করে দিবেন, তাইলে সাবস্ক্রাইবটা হয়ে যাবে। তো গাইস, ওয়েলকাম ব্যাক। তো আমরা চলে আসলাম আমাদের আজকে ভিডিওর মেন টপিকে। ইন্ট্রোর পর আবারও স্বাগতম। সো গাইস, আমরা যদি মানে ক্লোক লেখা আছে তো এটাতে তো ক্লিক করি, তো আপনাদের ফোনে এক এক টাকা মানে এক এক ব্র্যান্ডের ফোনে এক এক জায়গাতে এই সিস্টেমগুলো থাকে, ঠিক আছে? আপনারা যদি এই প্রথমের আইকনটাতে ক্লিক করে দেন, প্রথমের আইকনটাতে, তো আপনার এখানে একটা আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে। গাইস, এটাতে আপনারা অ্যালার্ম সেট করতে পারবেন, যেটা আমরা নর্মালি কাজ করি, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে অ্যালার্মটা সেট করে নিতে পারেন, ঠিক আছে? তো আমরা অ্যালার্ম সেট করা তো সবাই জানি, বাট আমরা কিন্তু চাচ্ছি যে নতুন কোনো সেটিং, ঠিক আছে গাইস? সো আমরা যদি এইরকম একটা আইকন থাকবে, আপনাদের প্রত্যেকের ফোনে আইকনটা প্রায় একই রকম থাকবে, তো আপনারা এই আইকনটাতে যদি ক্লিক করেন, তো এখানে আপনারা কী করতে পারবেন, মনে করেন আপনি একটা কাজ করতেছেন, আপনাদের সময় লাগবে 2 ঘন্টা, ঠিক আছে? 2 ঘন্টা 20 মিনিট 2 সেকেন্ড আমি ধরে নিলাম, 2 ঘন্টা 20 মিনিট 2 সেকেন্ড, ঠিক আছে? 20 মিনিট 2 সেকেন্ড, ঠিক আছে গাইস? তো আমি 02 দিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এটা আমার দেওয়া আছে 2 ঘন্টা, ক্যালকুলেটরের মতো আপনার হিসাবের মতো রাখতে পারবেন, ঠিক আছে গাইস? তো আমি দেখা দিচ্ছি গাইস, জাস্ট ওয়েট। তো গাইস দেখুন, আমাদের এখানে 2 ঘন্টা 20 মিনিট 2 সেকেন্ড দিলাম, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর আমরা সিম্পলি কী করবেন গাইস, আপনাদের এরকম একটা আইকন থাকবে, তো আপনারা এই আইকনটাতে ক্লিক করে দেবেন, ওকে? সো ক্লিক করে তারপর দেখুন আমাদের স্টার্ট হয়ে গেছে, আমাদের ঘড়িটা স্টার্ট হয়ে গেছে, আমাদের 2 ঘন্টা 2 মিনিট 2 ঘন্টা 20 মিনিট 2 সেকেন্ড পর্যন্ত আমাদের এই ঘড়িটা সময় নিয়ে নিচ্ছে। এটা অটোমেটিক্যালি আপনাদের যখন সময়টা হয়ে যাবে, প্লাস কিছুক্ষণ পরপর আপনাকে অ্যালার্ম দিতে থাকবে যে আপনার এত সময় হয়েছে, আপনার কোনো কাজ করলে তাড়াতাড়ি করুন। যদি আপনারা এটা বাতিল করতে চান, তো আপনারা কী করবেন, সিম্পলি এখান থেকে এই ক্রস আইকনে ক্লিক করে দেবেন, ডিলেট আইকনে, ঠিক আছে গাইস? সো আমি ডিলেট আইকনে ক্লিক করে দিয়েছি, দেওয়ার পর আমাদের সারা মানে একবার লাস্টের একটা অপশান আছে এইটা, ঠিক আছে গাইস? সো এইটা আপনারা ক্লিক করে এখানে আপনারা যদি ক্লিক করেন, এটা আপনার স্টপ ওয়াচ বলতে গেলে আপনাদের অনেকের ফোনে অ্যাপস এটা পাওয়া যায়, আপনার প্লে স্টোরে স্টপ ওয়াচ লিখে সার্চ করলে এরকম একটা অ্যাপস পাবেন, বাট আপনাদের কিন্তু অ্যাপস ইনস্টল করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে গাইস? সো দেখুন, আপনার এখানে ন্যানো সেকেন্ড পর্যন্ত আমাদের যেই সেকেন্ডটা হিসাব করি, আমরা নর্মালি কিন্তু সেকেন্ড হিসাব করি, বাট এখানে ন্যানো সেকেন্ড পর্যন্ত আমাদের সেকেন্ডটা আমাদের বলে দিচ্ছে। দেখুন, এটা কিন্তু ন্যানো সেকেন্ড প্লাস এইটা আমাদের সেকেন্ড, ঠিক আছে? আর এটা হলো মিনিট, ঠিক আছে গাইস? সো আমাদের এখানে ন্যানো সেকেন্ড পর্যন্ত হিসাব দিচ্ছে যে কত আপনারা যদি একটা কাজ করেন, কোনো কাজ করতেছেন ভাববেন, তো তখন আপনারা কাজ করার মধ্যে এইটা কতক্ষণ আপনারা কাজ করলেন এটা অন করে আপনারা কাজ করতে পারবেন, কিংবা আপনারা যদি কোথাও যান তো আপনারা দেখতে পারবেন এখানে অফ করে, আপনারা এখান থেকে হোম বাটন থেকে বের হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে গাইস? তো তারপর আপনারা যদি আবারও ঢোকেন, তো আপনাদের ওইটা চলতে থাকবে, অটোমেটিক্যালি চলতে থাকবে, ঠিক আছে গাইস? তো এরকমভাবে আপনারা এই অ্যাডভান্স সেটিংগুলো ইউজ করতে পারেন। জাস্ট আপনারা কিন্তু আগে জানতেন যে ফোনটা শুধু আপনাদের এই অ্যালার্ম কিংবা ক্লক লেখা এই অপশনটাতে শুধু আপনারা অ্যালার্মটা সেট করতে পারেন, বাট কিন্তু এখানে অনেক সেটিংস আছে, ঠিক আছে? সো আপনারা এখানে চাইলে আপনারা এখান দিয়ে আপনারা এগুলো কেটে নিতে পারেন, ঠিক আছে গাইস? তারপরে চাইলে এখান থেকে আরও এখানে যতগুলো ক্লিক করবেন ততগুলো আপনাদের এখানে মানে সিস্টেম চলে যাবে, আপনারা কতক্ষণে কী কাজটা করলেন, ঠিক আছে গাইস? এখানে আপনারা লিস্টের মতো করে নিতে পারেন। তাহলে আমি এটা অফ করে দিচ্ছি, অফ করে তারপর আমরা এটা কেটে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আপনাদের যা অপশন আছে এখানে এখানে অ্যাডভান্স সেটিংস কিছু আছে গাইস, আমি দেখা দিচ্ছি জাস্ট। তো আমরা এটাতে ক্লিক করে তারপর আমাদের এখানে থ্রি ডট আসবে, আপনাদের উপরেও থাকতে পারে, আপনারা ক্লিক করে নেবেন। তো সেটিংয়ে ক্লিক করে দিলে আপনারা এখানে আরও অনেক অ্যাডভান্স সেটিংসগুলো পেয়ে যাবেন, প্লাস আপনারা চাইলে যে কোনো দেশের এখন কয়টা বাজে সেটা আপনাদের নিজের দেশ থেকে দেখে দিয়ে যেতে পারবেন, ঠিক আছে গাইস? তো গাইস, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল বাটন দিয়ে রাখবেন এরকম ভিডিও সবার আগে দেখার জন্য, ঠিক আছে গাইস? তো আজকে ভিডিওটি পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লাস আমাদের চ্যানেলে এরকম অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।